এই জায়গায় জ্যামটা থাকবে। দ্য মোস্ট ইউজলেস থিং ইন বাংলাদেশ, ট্রাফিক লাইট। তো চলে আসলাম মাল্টিপ্লান সেন্টারে। হোয়াটসঅ্যাপ লাভলি পিপল, আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। সো বেসিক্যালি আমি আজকে যাচ্ছি আমার ভাইয়ের জন্য একটা পিসি বিল্ড করতে। সেটা হলো মাল্টিপ্লান সেন্টারে, এলিফ্যান্ট রোড। তো চলুন সেখানে যাওয়া যাক এবং লেটস রাইড অ্যান্ড টক। সো বেসিক্যালি আমাদের যাওয়ার কথা ছিল আইডিবি ভবনে, আইডিবি ভবন থেকে বিল্ড করার কথা ছিল, কিন্তু কোভিড-19-এর কারণে অনেক সময় দেখা গেছে ওইখানে স্টক আউট হয়ে যায়, অনেক কিছুরই স্টক পাওয়া যায় না। সেক্ষেত্রে আমার এক ফ্রেন্ড সাজেস্ট করলো যে টেকল্যান্ডে মানে মাল্টিপ্লান সেন্টারে, তো সেখানে স্টক মোটামুটি ভালোই থাকে। তো সেখান থেকেই পিসি বিল্ড করার চিন্তা ভাবনা করতেছি, যার কারণে আমার ভাইকে তো আসতে বলছি একদম মাল্টিপ্লান সেন্টারে। তো সেখানেই তার সাথে দেখা হবে এবং কি ওখানে পিসি বিল্ড হবে। তো লেটস গো। রেকর্ডিং। তো বের হওয়ার আগে, এখন 3টা 21 বাজে, তো বের হওয়ার আগে অনেক বৃষ্টি ছিল। আমি ভাবছি হয়তো বা রেকর্ড করতে পারবো না, কারণ বৃষ্টির মধ্যে ওরকম ভালো ফুটেজ আসে না। সেক্ষেত্রে পরে বের হওয়ার সময় দেখলাম না, ওয়েদার ভালো আছে, যাওয়া যাবে এবং রেকর্ডও করা যাবে। একটা রেগুলার ব্লগ ও হয়ে গেল। অবশ্য সাইড ফিটের অবস্থা খারাপ, রোডের অবস্থা, অনেক কাজ চলতেছে। মানে টেকনিক্যাল দিয়ে গেলেই ভালো হতো, কিন্তু যেহেতু চলে আসছি সেক্ষেত্রে এখান দিয়ে যাওয়া যাক। আর আজকে যেহেতু শনিবার, তো মেন রোডে বেশি একটা জ্যাম হওয়ার কথা না। আর একটা বিষয়, ভাইয়ের বলছিলাম যে আমি 3টার মধ্যে থাকবো, কিন্তু লেট হয়ে গেল একটু। ইনশাল্লাহ তাড়াতাড়ি চলে যাব, কারণ জ্যাম আশা করা যায় না। আরেকটা বিষয় হচ্ছে আমার হর্নের অবস্থা একদম খারাপ। তো হয়তো বা হর্নের প্লাগে সমস্যা হয়েছে, যার কারণে একটা বাজতেছে আর একটা বাজতেছে না। সাউন্ডটা অনেক কম আসতেছে, মানে মনে হইতেছে অটো রিক্সার যে হর্নগুলো আছে ওইরকম মনে হইতেছে। তো একটু পরে ম্যানুয়ালি দেখবো ঠিক করতে পারি কি না। আর যদি না পারি তাহলে মাল্টিপ্লান সেন্টার থেকে এসে 10 নম্বরে, মিরপুর 10 নম্বরে এসে ঠিক করতে হবে, কিছু করার নেই। তো এই আজকে গুলশানেও এর দেখছি, এখানেও এখানে দেখতেছি। দুনিয়া কত ছোট, মানুষের সাথে কিভাবে কিভাবে দেখা হয়ে যায়। তো মাল্টিপ্লান সিটির কাছাকাছি চলে আসছি। তো ভাই মনে হয় অলরেডি ওয়েট করতেছে, আর যদি ওয়েট না করে তাহলে যা ফোন দিতে হবে, ফোন দিয়ে তারপর দেখতে হবে সে কোথায় আছে। ও, তারপরে পিসি বিল্ড করতে অনেক সময় লাগবে, যদিও পার্টস কিনতে সময় লাগবে না, কিন্তু পিসি সেট আপ করতে অনেক বেশি সময় লাগে। ওকে, এই জায়গায় জ্যামটা থাকবে।
the most useless thing in Bangladesh, traffic lights. বাট কিন্তু সৈনিক ক্লাবে গেলে বা ক্যান্টনমেন্ট এরিয়াতে গেলে দেখা যায় মানে এই ট্রাফিক লাইটটা অনেক বেশি মানা হয়। সেটা ওইখানে মানা হয়, এইখানে মানা হয় না কেন সেটা জানি না। ইন মাই ওপিনিয়ন ট্রাফিক লাইট মানা উচিত, তাহলে এরকম এদেরও কষ্ট কম হবে, প্লাস আমাদেরও সুবিধাই হবে। একটা নির্দিষ্ট টাইমের পরে তারপরে গাড়ি ছাড়বে, আমার মনে হয় অনেক সুবিধা হবে, ইন মাই ওপিনিয়ন। তো আমার এখন বাম দিকে যেতে হবে, মাল্টিপ্ল্যান সেন্টারের কাছাকাছি চলে আসছি। ভাইয়ের ফোন দেওয়ার দরকার ছিল, যাক সমস্যা নেই, একদম গ্যারেজে পার্কিং কইরাই তারপরেই ফোন দেব। মাল্টিপ্ল্যান সেন্টার চলে আসছি, কিন্তু সামনে থেকে ইউটার্ন নিয়ে আসতে হবে, বিকজ এইখানে কোনো ইউটার্ন নাই। রোডের ওপাশে তো জ্যাম অনেক। একটু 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 সেট গাড়িটা পুরা রোডটা আটকে দিল, যার কারণে এখন ইউটার্নও নিতে পারবো না সিগন্যাল না ছাড়া পর্যন্ত। নট আ প্রবলেম, ওয়েটিং। ওকে, ভাগ্য ভালো, সিগন্যাল ছেড়ে দিছে। সো চলে আসলাম মাল্টিপ্ল্যান সেন্টারে। এখন আগে পার্কিংয়ে রাখবো গাড়িটা, তারপরে ভাইয়ের একটা ফোন দিব যে আমি চলে আসছি, সে কোথায় আছে। শুধু শুধু কষ্ট করলাম। রাখা যাবে? ভিতরে এর আগে আসছিলাম, তখন জায়গা পাই নাই, দেখা যাক। ও শিট, আজকে মনে হয় জায়গা নেই। শিট, একদম জায়গা নেই। তো কোথায় রাখা যায়? তোমার কোথায় রাখবো? ওই যে জায়গা আছে তো। ওকে, লেটস জাম্প ইনটু দ্য মাল্টিপ্ল্যান সিটি। সো চলে আসছি আমরা লেভেল 8-এ। টেকল্যান্ডটা কোন দিকে? সো চলে আসলাম টেকল্যান্ডে। তো বেসিক্যালি এখান থেকেই পিসি বিল্ড করা হবে। এখনো ভাই আসে নাই, ভাই আসলে তারপরে একসাথেই ঢুকা পিসির যেইগুলো আছে যা যা লাগে সেগুলো ই করবো। লেটস গো। সো গাইস, পিসি বিল্ড করা শেষ, আর প্রায় অনেকক্ষণ সময় লাগলো, এখনও পিসি সম্পূর্ণ কাজ শেষ হয় নাই। তো আমার বাসায় একটু কাজ আছে, যার কারণে এখন চলে যাওয়া লাগতেছে। লেটস গো, রাইড করতে কথা হবে। সো গাইস, দ্য থিং ইজ আমাদের মাল্টিপ্ল্যান সেন্টারে অনেক বেশি সময় লেগে যায়। ওইখান থেকে বের হওয়ার পরে আমি ধানমন্ডি আসি, আমার কিছু পার্সোনাল কাজ ছিল, প্লাস আমার এক ফ্রেন্ড এখানে থাকে, তো ওর সাথে দেখা করলাম, আর এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সো ভিডিওটা আর বেশি বড় করবো না। সো আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং কি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আলবিদা।